মেশিন দেন মেশিনে করে করলে মেশিন হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। এই হাতে করে ধরে গুঁড়ো ধরে ফের হাতে করে চাপে করে টানতে। এই সাংঘাতিক ভিডিও কল না। হ্যাঁ হেভি গিলেছে। পুরো গিলে গেছে। এই মাছটা তখন ওই দিকে লাফাচ্ছিল। ওয়েটটা দেখাতে হবে, বুঝলি তো? ওয়েটটা করবে সামনে টানতে হবে। এইটা ওয়েটটা কোথায় গেলি? ওই সামনেটা এটাই নেই তো। কোথায় রাখলি রে কাঁটাটা? পড়ে গেছে নাকি? না এইখানটা ওই চ্যাং দেখলাম না বলবে। আড়াই কিলো হবে। মাছটা দেখতেও সুন্দর লাগছে, হ্যাঁ চকচক করছে। বাবার জমা তুলে যেতে পারতাম।